সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মূলত বরাবরের মতোই ৩টা বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে। তাই সবার কাছে আজকে বিশেষ করে আজকের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইলো। কেউ ভিডিওটি না দেখে যাবেন না। আশা করছি সবারই উপকারে আসবে। তো সবাই মূল ভিডিওতে যাই। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করছি সবারই উপকারে আসবে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে আমি ফার্স্টে যে অপশনটা রাখবো সেটা হচ্ছে, আপনারা ভিডিওতে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি লিটারগুলো পাওয়া দিচ্ছি। এগুলো কিন্তু আপনার ফার্স্টে মুরগি ভালো রাখতে হলে ডেইলি ১ থেকে ২ বার করে পা দিতেই হবে। ২ বার যদি আপনি দিতে পারেন সেটা আপনার জন্য সর্বোচ্চ পরিমাণে বেটার এবং ভালো হবে। কারণ লিটার আপনি যত ভালো রাখবেন ততই আপনার জন্য ভালো। আর তারপরে দ্বিতীয়ত আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনি এখন সামনে দেখতে পাচ্ছেন যে আমি এগুলা মানে যেগুলো হচ্ছে আমি পা দিয়ে আর কি করতে পারিনি, পা দিতে পারিনি, সেগুলা কিন্তু আমি কোনো একটা কিছুর মাধ্যমে আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন হাংলানোর ক্ষেত্রে। এরকম ভাবে হাংলা দিচ্ছি, প্লাস হচ্ছে যে দোলা লিটার গুলো আছে, অর্থাৎ যে মুরগিগুলা হচ্ছে সেখানে বসে বসে চাপড়া জাতীয় হয়ে গেছে, তো সেগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। তো এরকম ভাবে কিন্তু ফেলে দিতে হবে। কোন রকম দোলা যদি ভিতরে রাখেন সেক্ষেত্রে মুরগির কিন্তু অনেক পরিমাণে ক্ষতি হবে, এবং এই ক্ষতি থেকে বাঁচতে হলে অবশ্যই কিন্তু আপনার এই যে বড় বড় দোলাগুলো আছে সেগুলা কিন্তু ফেলে দিতে হবে। কারণ এইগুলা মুরগির হচ্ছে যত সব মল, এইগুলা এগুলা কিন্তু আর ঘুম থাকে না, আর এগুলাতে জীবাণু সৃষ্টি হয়। তাই অবশ্যই অবশ্যই এগুলা কিন্তু খামারের মধ্যে কোনোভাবেই জমা রাখা যাবে না মুরগি যদি ভালো করতে চান। যারা পোল্ট্রি পালেন মানে অভিজ্ঞ আছেন, তো তারা খুব ভালো করেই জানেন মুরগি কিন্তু হুট করে লাস্টে ১ সপ্তাহ থেকে ১০ দিনের মধ্যে কিন্তু বড় হয়ে যায়। মানে এভারেজ ১০০ গ্রাম থেকে ১০০ গ্রামের উপরে ওজন শীতের মধ্যে ডেইলি দিয়ে থাকে। তো সেই ওয়েটটা যদি আপনি বজায় রাখতে চান তাহলে কিন্তু আপনি যে আগে মেডিসিন গুলো ব্যবহার করছেন সেগুলো রাখলেই হচ্ছে। কিন্তু এখন আর কোনো মেডিসিন ব্যবহার না করলেও আপনার সব থেকে বড় মেডিসিন যেটা হচ্ছে ৮০% কাজ করবে সেটা হচ্ছে লিটার। এই লিটারটা কিন্তু আপনি 100-এ 100 ভালো রাখতে হবে। আর এরপরে আমি ৩ নম্বরে যে অপশনটা রাখবো আপনাদের জন্য সেটা হচ্ছে লেভেল ঠিক রাখা। পানির লেভেল প্লাস হচ্ছে খাদ্যের লেভেল। এই ২ টা লেভেলই কিন্তু আপনার ঠিক রাখতে হবে। এটা যদি এলোমেলো হয়, মুরগি যদি হচ্ছে বসে থেকে খায়, তাহলে কিন্তু মুরগি শুধু খাবেই, আর কোনো লাভ হবে না। বা হচ্ছে খাবার নষ্ট করবে, নিচে ফেলবে, সেই খাবারে ওর খুঁটে খাবে। এতে পায়খানা খারাপ হবে, মুরগির ওয়েট লস যাবে। তো সেক্ষেত্রে মুরগি যেন দ্বারা একদম টান টান হয়ে খাইতে পারে, বিশেষ করে ২৫ দিনের এই পর্যায়ে, মানে যতটুকু খাইতে পারবে তার থেকে একটু বেশি দিলেও সমস্যা নেই, সেরকম পরিমাণে আপনি উঁচু করে রাখতে পারবেন। তো এভাবে যদি রাখেন তাহলে মুরগি কিন্তু খাইতে পারবে। আর যদি দাবায় রাখেন তাহলে মুরগি যদি বসে বসে খায়, দেখবেন আপনার মুরগি একসাথে যদি ৩ দিন এভাবে বসে বসে খায় তাহলে কিন্তু সেই মুরগি আপনার ন্যাংরা হয়ে যাবে যখন মুরগিগুলো বড় হয়ে যাবে তখন। তো সেই ন্যাংরা থেকে বিরত থাকতে হলে অবশ্যই অবশ্যই এই পদ্ধতিটা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ক্ষতির মুখে পড়ে যাবেন আর কি। যদি একটা খামারে ৫০টা মুরগি ল্যাংড়া বের হয় তাহলে কিন্তু ক্ষতির মুখে বা লসের মুখে পড়ে যায়, কারণ এগুলো কম দামে বিক্রি করতে হয়। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন আগামী দিনে নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে।